আসসালামু আলাইকুম। আরেকটি কাস্টমাইজ প্রজেক্ট রংপুর থেকে অর্ডার দেওয়া হয়েছিল। আপনার প্রজেক্টও তৈরি হয়ে গেছে। উনি চেয়েছিলেন একই সঙ্গে একটি আর্ডুইনোতে ফায়ার অ্যালার্ম এবং গ্যাস অ্যালার্ম দুটোই কানেক্ট করতে। আমি সেভাবে ডিভাইসটি তৈরি করে দিয়েছি। এর পাশে এটি হলো স্মার্ট ডাস্টবিন। ডাস্টবিনটির সামনে কোনো ময়লা বা ডাস্ট আনলে অটোমেটিক্যালি এর দরজাটি খুলে যাবে এবং ময়লা ফেলার পর অটোমেটিক্যালি আবার দরজা অফ হয়ে যাবে। গ্যাস অ্যান্ড ফায়ার অ্যালার্মটি গ্যাস সেন্সরের আশেপাশে কোনো গ্যাস লিকেজ হলে এটি অ্যালার্ম দিবে। একই সাথে ডিভাইসটি ফায়ার ডিটেক্ট করতে পারে। যেমন এখানে এরকম কাস্টমাইজ প্রজেক্ট প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।